আসসালামু আলাইকুম বন্ধুরা ইউটিউবের ভিডিওতে তখনই বেশি অডিয়েন্স আনা যায় যখন আপনার ভিডিও দেখতে ভালো লাগে বা আপনার ভিডিওতে এমন কিছু থাকে যেটা মানুষ পছন্দ করে। ধরুন আপনারা অনেকে আছেন কোনো রকমভাবে ভিডিওটা এডিট করে সেটা ইউটিউবে আপলোড করে দেন, তো তখন কিন্তু আপনাদের সেই ভিডিওতে আপনার অডিয়েন্স সংখ্যা খুবই কম পাবেন। ধরুন আপনার ভিডিওটাকে যদি আপনি একটু ইমপ্রুভ করেন, আপনার ভিডিওতে যদি আপনি একটু এডিটের যেই প্রক্রিয়াটা সেটা যদি একটু বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি অডিয়েন্স বেশি পাবেন। ধরুন আপনার ভিডিওতে আপনি একটি স্ক্রিনশট দেখাবেন মানুষকে, তো সেটা আপনি স্ক্রিনশটটা একটি অ্যানিমেশনের সাথে যদি আপনি একটু সাউন্ড ইফেক্ট দিয়ে সেটা দেখাতে পারেন, তাহলে কিন্তু মানুষ সেখানটা একটু বেশি পছন্দ করবে, মানুষের কাছে সেই জিনিসটা একটু আকর্ষণীয় লাগবে। এই যে এরকম আপনি যদি একটা স্ক্রিনশট দিলেন এবং তার সাথে যদি আপনি একটি সাউন্ড ইফেক্ট দেন, তাহলে কিন্তু আসলে জিনিসটা দেখতে অনেকটা সুন্দর হয়। বা হচ্ছে আপনি এইরকমভাবে আবার একটা ছবি দিলেন যেটার মধ্যে একটু সাউন্ড ইফেক্টের সাহায্যে আপনি ছবিটা দিলেন, তাহলে আরও একটু দেখতে সুন্দর হলো। বা আপনি কোনো টেক্সট দিতেছেন, সেই টেক্সটের সাথে যদি আপনি সাউন্ড ইফেক্ট লাগিয়ে দেন, তাহলে কিন্তু সেটাও দেখতে অনেকটা সুন্দর হয়। তো এইসব সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনাকে বাহির থেকে ডাউনলোড করে সেগুলো কিন্তু বসাতে হবে আপনার ভিডিওতে। তো এই সাউন্ড ইফেক্টগুলো আপনারা কোথায় পাবেন, আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে সাউন্ড ইফেক্ট কোথা থেকে পাবেন। এবং কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পেতে হলে কিন্তু আজকের এই ভিডিওটাই আপনাকে কন্টিনিউ করতে হবে। যদি আপনি কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট চান, তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করুন। অযথা যদি আপনি অন্য জায়গা থেকে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে সেগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম আসতে পারে। তো বন্ধুরা, সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এবং সেইখান থেকে কিন্তু আপনি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে গুগল ড্রাইভে আমি অনেকগুলো সাউন্ড ইফেক্ট, যেগুলো সাউন্ড ইফেক্ট আমি নিজে ব্যবহার করি, সেই সাউন্ড ইফেক্টগুলো আমি গুগল ড্রাইভে সবগুলো অ্যাড করে রেখেছি, এবং সেগুলোর লিঙ্ক কিন্তু আপনাদেরকে খুব সহজে দিয়ে দিলাম। আপনারা এই লিঙ্কে ট্যাপ করে গুগল ড্রাইভে সরাসরি চলে যেতে পারবেন। আপনারা লিঙ্কে ট্যাপ করার সাথে দেখবেন আপনাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে বলবে, এবং ব্রাউজারে ক্লিক করার পর আপনারা সরাসরি চলে যাবেন গুগল ড্রাইভে, এবং সেখান থেকে কিন্তু আপনারা যে মিউজিকটা আপনার ভালো লাগবে, আপনি মিউজিক এখান থেকে শোনারও চান্স পাবেন। আপনি শুনে শুনে যেটা ভালো লাগবে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনি আপনার ভিডিওতে খুব সহজে ইজিলি বসাতে পারবেন। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে বসাতে পারবেন, এবং আপনার ভিডিওটাকে কিন্তু আপনি আরও ইমপ্রুভ করতে পারবেন। আপনার ভিডিওটাকে আপনি আরও আকর্ষণীয় করতে পারবেন। মানুষ যেন আপনার ভিডিও দেখতে পছন্দ করে, তার জন্য অবশ্যই এরকম সাউন্ড ইফেক্ট কিন্তু আপনার ভিডিওতে বসাতে হবে।